আজকে আমি কথা বলবো আমাদের পাড়া প্রতিবেশী কিছু লোকজন নিয়ে, যারা আমার বিয়ে বিয়ে করে মাথা খারাপ করে দেয়। তো আমার বাবা ভাই একজন দিনমজুর, খুবই গরিব, খেটে খাওয়া মানুষ আমরা। তো আমি টুকটাক কিছু কাজ করি, আমার বাবা কাজ করে, আমার মাও কাজ করে। তো আমরা তিনজনই কাজ বাজ করি, টুকটাক কাজ করি। হাই ফাই না, টুকটাক কাজ করি। এই কাজ দিয়ে আমার সংসার চলে যায়, ঠিক আছে। তো কিছু পাড়ার লোকজন আছে, আমার বাবা বা মা যখন কাজে যায় তখন তাদের মাথা খেয়ে বসে থাকে। যা তোমরা জানোই, গরিব ঘরের বাবা মায়েরা খুবই নরম সরম মনের মানুষ হয়। তাদেরকে বড় লোকরা যা খুশি বলে যায়, তারা মাথায় ইমোশনালি নিয়ে নেয়, নিয়ে এসে আবার বাড়িতে ছেলে মেয়েদের ওপর ওগড়ায়। সেখানে তারা বলতে পারে না, সেটা এসে বাড়িতে ছেলে মেয়েদেরকে বলে। সেরকমই তারা গিয়ে বলবে, তোর মেয়ের কবে বিয়ে দিবি, তোর মেয়ের কবে বিয়ে দিবি, তো তোর মেয়ের কবে বিয়ে দিবি। আরে বাবা, আমার বিয়ে নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কিসের? আমি তোমাদের বাড়ি থাকি, খাই, তোমাদের টাকায় কিছু করি, তো তোমরা কেন আমার বিয়ে নিয়ে এত মাথা ঘামাবে? খাবে তো ওই দুটুকরো মাংস, তার জন্য এত মাতামাতি, তাও আবার খেয়ে প্রশংসাও করবে না। জেঠিমা, তোমরা আমার বিয়ে নিয়ে কেন পড়ে আছো? আমি তো তোমাদের বাড়ি থাকতে চাই না। আর না আমার বাবা তোমাদের কাছে গিয়ে কান্নাকাটি করেছে, দুটো পয়সা দাও আমার মেয়ের বিয়ে দেবো, বলে না তো। তাহলে তোমাদের অত আমাকে নিয়ে মাথা ব্যথা কিসের? তোমাদের বাড়িতেও তো ছেলে মেয়ে আছে, তাদের বিয়ের কথা একটু ভাবো। আর দুদিন পরে তো পাড়ার ছেলেপুলেরা ওদেরকে দাদু ঠাকুমা বলে ডাকবে, তখন কি হবে? দাঁতও তো পড়ে যাবে। তো তাদের বিয়ের কথাটা ভাবো, আমার বিয়ের কথা ভাবতে হবে না, আমি ঠিক বিয়ে করে নেবো। আর হ্যাঁ, জানি এই ভিডিওটা তোমরা দেখতে পাবে কি পাবে না জানি না, আমি অত ফেমাস ব্যক্তি নয় যে তোমাদের কাছে পৌঁছে যাবো। তাও আমার মনে খুবই রাগ ধরছিল কাল থেকে। আমার বাবা মাকে কিছু কথা বলেছে, সেগুলো শুনে আমাকে এসে তারা ওগড়াচ্ছে। আরে ভাই, আমার জীবনেও কিছু কাজ আছে, আমি কিছু জমাতে চাই, টাকা পয়সা জমাতে চাই, গরিব ঘরে তো, তাই ভবিষ্যতের জন্য একটু চিন্তা করে রাখতে চাই। একটাই যারা ছেলে মেয়ে হয় বাবা মায়ের, তারা কষ্টটা বুঝবে যে পরবর্তীতে কি দিন আসতে চলেছে। তাই জন্য তারা কিছু করার চেষ্টা করে, সেটা তোমাদের মোটামোটাই ঢুকবে না, কারণ তোমরা হচ্ছে টাকার গদিতে শুয়ে থাকো।